গুড মর্নিং, গুড আফটারনুন অ্যান্ড গুড ইভিনিং। অ্যাপ্লাইড স্টাডি হাবে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমাদের এই অ্যাপ্লাইড স্টাডি হাবের সার্ভিসিং প্লেলিস্টে একটি নতুন সংযোজন, টেবিল ফ্যান সার্ভিসিং। আমাদের বাড়ির হোম অ্যাপ্লায়েন্সেসের মধ্যে টেবিল ফ্যান একটি অন্যতম, এবং নির্দিষ্ট সময় অন্তর অন্তর আমরা যদি এটাকে পরিষ্কার না করি এবং সার্ভিসিং না করি তাহলে কিন্তু তার লংজিভিটি অনেকটা কমে যায়। যে কোনো হোম অ্যাপ্লায়েন্সেস, যে কোনো ইলেকট্রনিক্স, ইলেকট্রিক্যাল গ্যাজেটস আমাদের রীতিমতো টাইম টু টাইম সার্ভিসিংয়ের ভীষণ প্রয়োজন হয়। তো আসুন সময় নষ্ট না করে দেখা যাক এই সার্ভিসিং কিভাবে করতে হয়। আপনারা বাড়িতে নিজেরাই একটি টেবিল ফ্যানকে, আপনাদের বাড়িতে ব্যবহারযোগ্য যে সমস্ত টেবিল ফ্যান রয়েছে সেগুলো কিভাবে আপনারা খুলবেন, প্রত্যেকটি পার্টসকে কি করে পৃথক করবেন এবং সেগুলিকে পরিষ্কার করার পর আবার কিভাবে সেগুলিকে পুনরায় অ্যাসেম্বলিং করবেন, এই সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। একবার প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখে নেবেন এবং নিজেরাই বাড়িতে বসে বসে নিজেদের বাড়ির হোম অ্যাপ্লায়েন্সেসের এই টেবিল ফ্যান আপনারা সার্ভিসিং করতে পারবেন। আজকের এই টেবিল ফ্যান সার্ভিসিংয়ে আমরা হেভেলসের এই ফ্যানটি, এটা আমার বাড়ির ফ্যান, আমি সার্ভিসিং করছি, সেটা আপনাদের সাথে শেয়ার করছি কীভাবে করা যায়। আমরা একটা টেস্টার ইউজ করব, টেস্টার অথবা সরু স্ক্রুড্রাইভার। আপনাদের টুলস অ্যান্ড ইকুইপমেন্ট প্লেলিস্টে স্ক্রুড্রাইভার এবং টেস্টার সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করেছি, একবার দেখে নেবেন, আমাদের এই চ্যানেলেই রয়েছে টুলস অ্যান্ড ইকুইপমেন্ট চ্যাপ্টারে। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে আমরা উপরকার যে প্রথম যে নেট, সেই নেটটিকে খুললাম এবং এটাকে আমরা এবার খুলব। দেখতে পাচ্ছেন কিভাবে খুলছি এবং এটাকে আমরা ঠেলে খুলবো। পাখাটাকে খুব সাবধানে খুলতে হবে যাতে পাখাটা কোনোভাবে বেঁকে না যায়। এবং এই টেবিল ফ্যান দীর্ঘদিন ধরে ব্যবহার করার ফলে প্রচণ্ড জ্যাম হয়ে যায়। সেই জ্যামটাকে কাটানোর জন্য আমাদের কিন্তু মাঝে মধ্যে এইভাবে খুলে পরিষ্কার করা ভীষণ জরুরি। এতে প্রত্যেকটি পার্টস খুব সুন্দরভাবে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন কতটা শক্তভাবে এটা লেগেছিল, এবং যেহেতু সবগুলো মেটাল পার্টস রয়েছে এবং সবসময় স্টিল ব্যবহার হয় না, সুতরাং কিছুটা মরচে পড়ে যাওয়ার সম্ভাবনাও থাকে, যার ফলে প্লাস্টিকগুলোর সাথে শক্ত করে লেগে থাকে। আপনারা দেখুন প্রত্যেকটি পার্টস কি করে আমি খুলছি। দেখুন সেকেন্ড নেটটিকেও কিন্তু আমরা খুলে নিচ্ছি। প্রথম নেটটি তো খোলা হয়ে গেল, প্রথমে দেখলেন, এবং সেকেন্ড নেটটিকেও আমি খুলে নিচ্ছি। তাই অনেকেই বাড়িতে ভয় পায় যে কিভাবে এই পার্টসগুলোকে আমি খুলবো, খোলার পর যদি আমি সেট করতে না পারি তখন কি হবে। তো দেখুন ধাপে ধাপে প্রত্যেকটি স্টেজ আপনারা এইভাবে কিন্তু খুলবেন, ভয় পাওয়ার কিছু নেই। একবার দেখে নেবেন, আপনারা নিজেরাই সামান্য কমন সেন্স ইউজ করলে কিন্তু এগুলো কিন্তু আরাম করে খোলা যাবে। এবং আপনাদের প্রত্যেকটি পার্টসকে পৃথক করার পর আবার পুনরায় মনে রাখবেন কোথায় কোনটা থাকছে, কোথাকার স্ক্রু কোথায়, এই জিনিসগুলো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। তো দেখুন আমি প্রথমে নেটটি এবং পাখাটিকে খুলে নেওয়ার পর আমরা পেছনের যে ব্যাক যে পোর্শনটা সেটাকে আমি ওপেন করছি। দেখুন, এবং এই স্ক্রুগুলো কিন্তু ডিফারেন্ট টাইপের রয়েছে। আপনারা স্ক্রুগুলোকে দেখেও বুঝতে পারবেন যে কোথাকার স্ক্রু কোথায় রয়েছে, এবং একটা একটা করে স্টেপ কিন্তু আপনারা দেখে নেবেন। যেটা যেভাবে খুলছেন ঠিক সেটা সেভাবেই কিন্তু আপনারা লাগাবেন, তাহলে কি হবে, কোনো অসুবিধা কিন্তু হবে না। দেখুন এর ভেতরে প্রচুর নোংরা রয়েছে, এই জিনিসগুলোই আমাদের পরিষ্কার করতে হবে। আমরা এটাকে ওপেন করব, কারণ প্রত্যেকটি পার্টস আমি আপনাদেরকে খুলে পরিষ্কার করে আবার লাগানোটা দেখাচ্ছি, এতে আপনাদেরও সুবিধা হবে। ভয় পাওয়ার কিছু নেই, প্রত্যেকটি পার্টসকে আপনারা এভাবে কিন্তু খুলে পরিষ্কার করবেন, এতে আপনাদের গ্যাজেটসের লংজিভিটি অনেক বৃদ্ধি পাবে। আপনারা অবশ্যই স্ক্রুড্রাইভার, টেস্টার এগুলোর সাহায্য নেবেন, এবং পরিষ্কার করার জন্য আপনারা কলিন নিতে পারেন, অথবা এমন কোনো লাইট মাইল্ড শ্যাম্পু টাইপের জিনিসও নিতে পারেন যাতে করে নোংরাগুলো পরিষ্কার হয়ে যায়, ঠিক আছে। এবং ভুলেও কখনো এই ইলেকট্রিক্যাল পার্টসে কোনো রকম ময়েশ্চারযুক্ত জিনিস দেবেন না। শুকনো ন্যাকড়া দিয়ে বা শুকনো কাপড় দিয়ে আপনারা মুছে নেবেন, পরিষ্কার করে নেবেন। আপনারা যে সমস্ত প্লাস্টিক পার্টস রয়েছে সেগুলোতে কিন্তু আপনারা কলিন ইউজ করতে পারেন, কিন্তু এর মধ্যে কোনোভাবে কলিন দেবেন না। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মোটর, এটা কয়েল। এই কয়েলের মধ্যে যদি কখনো ময়েশ্চার অ্যাবজর্ব হয় তো সেক্ষেত্রে শর্ট সার্কিট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এবং কোনোভাবে স্ক্রুড্রাইভার বা অন্য কিছু জিনিস দিয়ে কিন্তু, কোনো ধারালো বস্তু দিয়ে কিন্তু আপনারা এগুলোকে খোঁচাবেন না, এতে ইনসুলেশন নষ্ট হয়ে যেতে পারে। এটা ক্যাপাসিটার, আপনারা দেখতে পাচ্ছেন। অবশ্য এই যে বক্স টাইপের ক্যাপাসিটার, আমাদের ক্যাপাসিটার প্লেলিস্টে গেলে আপনারা দেখতে পাবেন
যে ক্যাপাসিটার বিভিন্ন রকম পার্টস রয়েছে, বিভিন্ন রকমের প্রকার রয়েছে, পার্টস ঠিক নয়, বিভিন্ন রকমের টাইপস রয়েছে। সেই টাইপসের মধ্যে এটা একটা বক্স টাইপের ক্যাপাসিটার। আপনারা একবার দেখে নেবেন। এই যে এগুলো সুইচ, এই সুইচগুলো কীভাবে কাজ করে আপনারা অবশ্যই একবার খুলে দেখতে পাবেন। তো আমরা এটাকে ওপেন করব। এটা জাস্ট একটা প্লাস্টিকের একটা সেট আপ রয়েছে, এটাকে আমরা খুলবো, কারণ আমরা প্রত্যেকটি পার্টসকে এখানে খুলে আপনাদের সামনে দেখাচ্ছি। কারণ এগুলোর মধ্যেও কিন্তু অনেক সময় মাকড়সা এবং ছোট্ট ছোট্ট পোকামাকড় তারা বাসা বাঁধে, পিঁপড়ের বাসা হয়, এবং এতে কিন্তু আমাদের গ্যাজেটসের লংজিভিটি অনেকটা কমে যায়। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন এটা একটা ফলস একটা পোর্শন, যেটাকে আমরা স্ট্যান্ড করতে গেলে যাতে অনেকটা জায়গা জুড়ে এটা স্ট্যান্ড হয় এবং ওয়েটটা যাতে সমানভাবে কম্পেনসেট হয়, সেই জন্য কিন্তু এই খাপটা দেয়া রয়েছে। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন একটা প্লাস্টিকের একটা জাস্ট কাপ, এটার মধ্যে কিচ্ছু নেই, জাস্ট বেসটাকে চওড়া করার জন্য করা। এবং এই পোর্শনটা এটাও আমরা ওপেন করব। এর মধ্যে সুইচ রয়েছে এবং প্রত্যেকটি কানেকশন এর মধ্যেই রয়েছে, পুরো কন্ট্রোলিং সার্কিটটা এর মধ্যেই রয়েছে। তো এটাকে আমরা ভালো করে পরিষ্কার করে নেবো শুকনো ন্যাকড়া দিয়ে। এবং এর বাইরেটা আমরা কলিন ইউজ করতে পারি, বাট কখনোই ভেতরে আমরা কলিন দেব না, কারণ এর ভেতরে ইলেকট্রিক্যাল সার্কিট রয়েছে, সেখানে ময়েশ্চার অ্যাবজর্ব করলে কিন্তু সমস্যার সৃষ্টি হবে। দেখুন আমরা স্ক্রুগুলোকে ওপেন করছি, এবং স্ক্রু ওপেন করতে গেলে অবশ্যই আমরা প্রপার স্ক্রু ড্রাইভার ইউজ করব। স্ক্রু এর টিপগুলোকে আমরা দেখে নেব, এবং তার যে সেটিংস, তার যে জায়গা, সেটা মাইনাস রয়েছে না প্লাস রয়েছে, বিভিন্ন রকমের থ্রেড যেগুলো রয়েছে মাথাটা, সেটাকে আমরা দেখে প্রপার স্ক্রু ড্রাইভার কিন্তু আমরা ইউজ করব। স্ক্রু ড্রাইভার এবং টেস্টারের প্লেলিস্টে অবশ্যই আপনারা একবার গিয়ে ঘুরে আসবেন, একবার দেখে নেবেন প্রত্যেকটি কত রকমের স্ক্রু ড্রাইভার রয়েছে এবং তার যে ভাগ, সে ভাগগুলি কি জিনিস সেগুলো দেখে নেবেন। দেখুন এটা ওপেন হয়ে গেল। এই যে এর ভেতরে কন্ট্রোলিং সার্কিটটি ঠিক এরকম, খুব ইজি একটা সার্কিট। এর মধ্যে প্রচুর দেখুন মাকড়সার বাসা এখানে করেছে, সেগুলোকে আমরা ধরে নেব স্ক্রু ড্রাইভার দিয়ে, এবং এমন সাবধানে ধরবো যাতে করে কোনো কানেকশন না ওপেন হয়ে যায়। মাকড়সায় এইভাবে ঝুল পেরেছে আপনারা দেখতে পাচ্ছেন, এবং স্ক্রু ড্রাইভার দিয়ে আমরা কিন্তু এগুলোকে খুলে নেবো, এবং সাবধানে করবো যাতে করে তারগুলি খুলে না যায়, কারণ তারগুলি খুলে গেলে আমাদের কিন্তু সোল্ডারিং করতে হবে। দেখুন কীরকম নোংরা, এবং এই তারগুলি খুলে গেলে অবশ্যই সোল্ডারিং করতে হবে। এবং সোল্ডারিং কিভাবে করতে হয় অবশ্যই আমার এই চ্যানেলের প্লেলিস্টে কিন্তু দেওয়া রয়েছে। সোল্ডারিং বেসিক কনসেপ্ট এবং কিভাবে করতে হয় পুরো প্র্যাকটিক্যাল করে দেখানো রয়েছে, আপনারা একবার অবশ্যই দেখে নেবেন সোল্ডারিং কিভাবে করতে হয়। তাহলে এই তার যদি বাই চান্স ওপেন হয়ে যায়, তাহলে কিন্তু আপনাদেরকে আর কোনো ইলেকট্রিশিয়ানের কাছে যাওয়ার প্রয়োজন নেই, বা কোনো ইলেকট্রনিক্স দোকানে যাওয়ার প্রয়োজন নেই যে তারগুলিকে লাগিয়ে দেওয়ার জন্য, কারণ এগুলো পেঁচিয়ে কিন্তু লাগানোর জায়গা নয়, কারণ খুব ছোট্ট ছোট্ট জায়গা রয়েছে। সোল্ডারিংটাই কিন্তু মাস্ট, বাধ্যতামূলক। এবং সোল্ডারিংগুলো শক্ত না নরম সেটাও কিন্তু আমরা অবশ্যই চেক করে নেব, কারণ সোল্ডারিং যদি বাই চান্স ঢিল হয়ে যায়, সচরাচর ঢিল হয় না, বা ঢিল হয়ে গেলে কিন্তু ফ্ল্যাশিংয়ের সম্ভাবনা থাকে। তো অবশ্যই আপনারা একবার দেখে নেবেন তারগুলি একটু নড়িয়ে, যাতে করে কখনো তারগুলি ঢিল না হয়ে যায়। ভেতর থেকে এই ময়লাগুলিকে আমরা বার করে নেব সুন্দরভাবে, এবং আমরা এগুলো কিন্তু মুছে নেব। দেখুন আমি কলিন ইউজ করছি, আপনারা অন্য কোনো মাইল্ড শ্যাম্পু ইউজ করতে পারেন। ভালো করে এইভাবে মুছে নিয়ে, হাত দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে আমরা একটা শুকনো কাপড় দিয়ে মুছে নেব। এবং এটা মুছে নেওয়ার পর ওটাকে একটু সাইড করে সরিয়ে রেখে আমরা এই পোর্শনগুলোকে ভালো করে পরিষ্কার করে নেব। এবং এই যে প্লাস্টিক, এর সাথে ইলেকট্রিকের কোনো সংযোগ নেই, সুতরাং এগুলো আমরা কিন্তু কলিন ইউজ করতে পারি, বা আদার্স কোনো মাইল্ড শ্যাম্পু দিয়ে কিন্তু আমরা পরিষ্কার করতে পারি। এবং এই পোর্শনটি হয়ে গেলে আমরা যে ভেতরটা রয়েছে দেখতে পাচ্ছেন, এরকম আপনাদের টেবিল ফ্যানে নাও থাকতে পারে, যদি থাকে আপনারা সামান্য একটু বুদ্ধি খরচ করে স্ক্রুড্রাইভার হোক, বা এমন কোনো জায়গায় যেখানে আমাদের আঙুল পৌঁছচ্ছে না, ভীষণ শার্প একটা জায়গা, সেখানে আমরা অবশ্যই স্ক্রুড্রাইভার দিয়ে কাজগুলো করব। এবং এমন জায়গায় কখনো আমরা
ময়েশ্চার দেব না, যেখানে ইলেকট্রিক সংযোগ রয়েছে সেটা আপনারা খেয়াল রাখবেন। খুব সাবধানতার সাথে কাজগুলো আমরা করব এবং অবশ্যই সার্ভিসিংয়ের পর আমরা টেবিল ফ্যানটিকে সঙ্গে সঙ্গে চালাবো না, কিছুক্ষণ রেখে দেবো, যাতে করে ওর ভেতরে যদিও কোনো ময়েশ্চার আমাদের ভুলবশত চলে গিয়ে থাকে সেটা যাতে শুকিয়ে যায়। এটা খুব ভালো করে পরিষ্কার করে নেওয়ার পর আমরা এটাকে সেট করে দেবো এবং যেমনভাবে খুলবো ঠিক তেমনভাবে কিন্তু আমরা সেট করব। দেখুন এটাকে আমরা এভাবে সেট করে দিলাম, ঠিক যেভাবে আমরা ওপেন করেছিলাম ঠিক সেভাবে কিন্তু আমরা এটাকে সেট করে দিলাম। এতে আমাদের ভুল হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটা কম থাকে, কারণ আমার এখানে আর কোনো কাজ নেই, এটা পরিষ্কার হয়ে গেছে। মানে এটাকে যদি আমরা ফেলে রাখি আবার এর মধ্যে নোংরা প্রবেশ করতে পারে, সুতরাং এটাকে আমরা এভাবে লাগিয়ে দিলাম এবং স্ক্রুগুলোকে অবশ্যই যত্ন সহকারে রেখে দেবো। প্রত্যেকটি স্ক্রু যেন প্রত্যেকটি জায়গাতে প্রপার স্থানে কিন্তু যেন লাগে, এটা আমরা অবশ্যই দেখে নেব। এটা লাগানোর পর এই যে বেস, এই বেসটাকে আমরা ভালো করে পরিষ্কার করে নেবো, কারণ এই বেসটার সাথে অন্য কোনো সম্পর্ক নেই। এটা জাস্ট টেবিল ফ্যানটিকে আমাদের মাটির সাথে সমানভাবে বেশ অনেকটা জায়গা জুড়ে আটকে রাখতে সাহায্য করে, যাতে করে টেবিল ফ্যানটি কখনো উল্টে না যায়। কারণ আমরা জানি সেন্টার অফ গ্র্যাভিটি যত মাটির দিকে থাকবে, নিচের দিকে থাকবে, তত সেই বস্তুটি স্টেবল থাকবে। তো টেবিল ফ্যানটিকে স্টেবল করার জন্য, তার সেন্টার অফ গ্র্যাভিটিকে বাড়ানোর জন্য তার বেসটিকে চওড়া করে রাখা হয়েছে। তো এটা একটা প্লাস্টিকের জাস্ট খাপ, খুব সাবধানে এটা কাজ করবেন, এটা ফেটে গেলে কিন্তু একটু সমস্যার সৃষ্টি হতে পারে। এটাকে আমরা পরিষ্কার করে নেব। এটাকে ভালো করে পরিষ্কার করে নেওয়ার পর আমরা বেসটার সাথে কিন্তু সেট করে দেবো। এবার আমি প্রত্যেকটি অংশ বাইরেকার সেগুলোকে ভালো করে কলিন দিয়ে পরিষ্কার করে নেব। আমরা কোনোভাবে কয়েলের মধ্যে কলিন স্প্রে করব না, খেয়াল রাখতে হবে। এবং এই ধারালো স্ক্রুড্রাইভার যখন আমরা ওর ভেতরে নোংরাগুলোকে পরিষ্কার করার জন্য ভেতরে প্রবেশ করাবো, খেয়াল রাখবো যাতে করে স্ক্রুড্রাইভার কোনোভাবেই কয়েলের ইনসুলেশনকে নষ্ট না করে। ঠিক আছে, কয়েলের ইনসুলেশন বাই চান্স একবার যদি নষ্ট হয়ে যায়, সচরাচর হয় না, কিন্তু যদি কখনো ধারালো স্ক্রুড্রাইভার আমরা প্রবেশ করিয়ে খুব বেশি খোঁচাখুচি করি, এতে ইনসুলেশন নষ্ট হয়ে গেলে কিন্তু শর্ট সার্কিট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং আমার টেবিল ফ্যানের যে মোটর, সেই মোটরটি ক্ষতিগ্রস্ত হয়। টেবিল ফ্যানের কিছুই থাকে না, জাস্ট একটা মোটর। সেই মোটরটিকে স্পিড কন্ট্রোল করার জন্য আমার রেগুলেটর, যে রেগুলেটরটা এখানে সুইচের কাজ করছে, এবং মোটরের সাথে অবশ্যই যে জিনিসগুলো থাকে, মোটরের স্পিডটাকে বাড়ানোর জন্য কন্ডেন্সার ইউজ করা হয়ে থাকে, যেটাকে আমরা ক্যাপাসিটার বলে থাকি। যেখানে আমার এই টেবিল ফ্যানের বক্স টাইপের ক্যাপাসিটার লাগানো আছে। তো অবশ্যই আপনারা যদি ক্যাপাসিটার সম্পর্কে আর একটু বিস্তারিত জানতে চান, অবশ্যই আমার এই চ্যানেলের প্লেলিস্টেই রয়েছে ক্যাপাসিটার অ্যান্ড ক্যাপাসিট্যান্স, ওখানে চলে যাবেন এবং একবার দেখে নেবেন বিভিন্ন টাইপের ক্যাপাসিটার, তার ভ্যালু ক্যালকুলেশন কীভাবে করতে হয়, এভরিথিং রয়েছে। যদি কোনোভাবে তার খুলে যায়, সোল্ডারিং করার জন্য সোল্ডারিং কীভাবে করতে হয় তার প্র্যাকটিক্যাল অবশ্যই আমার এই চ্যানেলেই রয়েছে, প্লেলিস্টে চলে যাবেন। টেস্টার, স্ক্রুড্রাইভার, তারও ডেসক্রিপশন আমার এই চ্যানেলেই প্লেলিস্টের মধ্যে রয়েছে, ইকুইপমেন্টস চ্যাপ্টারে, টুলস অ্যান্ড ইকুইপমেন্ট চ্যাপ্টারে। এবং এই মোটরের সম্পর্কে বিস্তারিত বিবরণ আমি অলরেডি মিক্সার গ্রাইন্ডারের যে প্লেলিস্ট রয়েছে সেখানে আমি কিন্তু দিয়ে দিয়েছি, আপনারা চাইলে একবার গিয়ে দেখে নিতে পারেন। তো আমরা এইভাবে পরিষ্কার করে নেব প্রত্যেকটি পার্টসকে খুব যত্ন সহকারে। আপনারা পুরো সমস্ত পার্টসগুলিকে ওপেন করা দেখলেন। এবার আস্তে আস্তে আমরা পরিষ্কার করব এবং একটা একটা করে আমরা অ্যাসেম্বলিং করে নেব। শুকনো ন্যাকড়া দিয়ে, শুকনো কাপড় দিয়ে কিন্তু আমরা অবশ্যই এগুলোকে পরিষ্কার করব, খুব যত্ন সহকারে করব, যাতে করে কোনোভাবে তার ছিঁড়ে না যায়। চেষ্টা করব যদি ছিঁড়ে যায় তো সেটাও রিপেয়ারিংয়ের ব্যবস্থা অবশ্যই রয়েছে, কেউ তো আর ইচ্ছা করে এগুলো নষ্ট করে না। এবং আমরা এভাবে বেসটাকে লাগিয়ে নেব। আপনার বেসটা লাগানোর স্টাইলটা একবার দেখে নিন।
বেসটা লাগিয়ে নেওয়ার পর এবার আমরা ধীরে ধীরে একটা একটা করে প্রত্যেকটি পার্টসকে এখানে লাগাবো। পরিষ্কার করব, পরিষ্কার করে নিয়ে লাগাবো। আপনি যদি ভুল করে উল্টোভাবে লাগিয়ে দেন তবুও কিন্তু এটা সেট করবে না, ঠিক আছে? এটা কিন্তু সোজাভাবে আপনাকে লাগাতে হবে। আপনি বুঝতে পারবেন যে আপনার ভুল হচ্ছে, ওকে? কারণ এই মেটেরিয়ালগুলো এমনভাবেই তৈরি করা হয়েছে বর্তমান এখনকার সময়ে। আগেকার যে টেবিল ফ্যানগুলো ছিল সেগুলো লাগাতে গেলে আপনার ভুল হলে সেগুলো লাগতো না, কিন্তু আপনি বুঝতে পারতেন না সোজা হবে কোনটা, উল্টো হবে কোনটা। কিন্তু এই ক্ষেত্রে এগুলো এমন সুন্দরভাবে বানানো হয়েছে না, আপনি দেখেই বুঝতে পারবেন যে এটা কিভাবে রয়েছে। ভয় পাওয়ার কোনো কারণ নেই, জাস্ট মাথা ঠান্ডা করে কাজগুলো করবেন, সেট করবেন, এমনি সেট হয়ে যাবে। তো এভাবে প্রত্যেকটি পার্টসকে আমরা পরিষ্কার করে নেবো। পরিষ্কার করে নিয়ে আমরা একে একে কিন্তু সেট করব, ঠিক আছে? এবার আমরা মোটরের এই পোর্শনটা আমরা পরিষ্কার করব, এবং যেহেতু এটা মেটাল রয়েছে তো আমরা এই যে জায়গা এখানে আমরা হালকা গ্রিস ইউজ করতে পারি, অথবা খুব লাইট মোবিল ইউজ করতে পারি, অথবা আমরা নারকেলের তেল ইউজ করতে পারি। আমাদের যেটা অ্যাভেলেবেল আমরা সেটা কিন্তু ইউজ করতে পারি। তো আমি এখানে নারকেলের তেল ইউজ করছি, আপনারা দেখুন। আমরা এখানে নারকেলের তেল ইউজ করছি, আপনারা দেখুন। সাবধানে ইউজ করবেন। এই নারকেলের তেল যেন খুব বেশি পরিমাণে কয়েলের মধ্যে না যায়, এটা খেয়াল রাখবেন, কারণ কয়েলের মধ্যে তেল যাওয়াটা ঠিক নয়। এটা অবশ্যই শুধুমাত্র বিয়ারিং পর্যন্ত যেন পৌঁছয়। এটাকে করে নেওয়ার পর আমরা কিন্তু একে একে সেট করতে থাকবো। আপনারা সেট করাটা খুব ভালো করে একবার দেখে নিন, কিভাবে সেট করছি, প্রত্যেকটি পার্টসকে কিভাবে লাগাচ্ছি। সোজাভাবে আমরা কিন্তু এগুলোকে লাগাবো, দেখে নিয়ে লাগাবো। প্রত্যেকটি পার্টসকে এভাবে আমরা পরিষ্কার করে নেবো এবং একটা একটা করে কিন্তু সেট করতে থাকবো। স্ক্রুগুলোকে আমরা যত্ন করে একটা স্থানে রেখে দেবো, যাতে করে কোনোভাবে হারিয়ে না যায়। এবং আমরা নেটগুলিকে খুব যত্ন সহকারে পরিষ্কার করব। আপনারা নেটগুলি পরিষ্কার করাটা একবার ভালো করে দেখে নিন। প্রথমে নেটের ওয়্যারগুলি যেদিকে থাকবে, স্টিকগুলি যেদিকে থাকবে সেই বরাবর একবার করে নেব, এবং তারপর তার সাথে 90 ডিগ্রি অ্যাঙ্গেল একবার করে ঘুরিয়ে নেবো। এতে কি হয়, নোংরাগুলো কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়, খুব তাড়াতাড়ি কিন্তু পরিষ্কার হয়ে যায়। তো এটা আমরা খুব যত্ন সহকারে করবো, যাতে কোনোভাবে নেটের এই যে তারগুলো, এই যে স্টিকগুলো, সেগুলো যাতে কোনোভাবে যেন ছেড়ে না যায়, কারণ এগুলো খুব হালকা করে লাগানো থাকে।
পরিষ্কার করে নিয়ে একটা করে পরিষ্কার করবো এবং এভাবে কিন্তু আমরা সেট করতে থাকবো ধীরে ধীরে। এবং এই ব্লেড পরিষ্কার করাটা খুব ডেঞ্জারাস। অনেকেই ব্লেড এই পরিষ্কার করতে গিয়ে ব্লেডগুলোকে নষ্ট করে ফেলেছেন এবং আবার নতুন করে আলাদা ব্লেড কিনতে হয়েছে। আপনারা খুব যত্ন সহকারে কিন্তু ব্লেডটিকে পরিষ্কার করবেন যাতে কোনোভাবে ব্লেডটি ভেঙে না যায়, এবং খেয়াল রাখবেন ব্লেডগুলি যেন কোনোভাবে ফ্ল্যাট না হয়ে যায়। ঠিক আছে, এটা খেয়াল রাখবেন, কারণ ব্লেড ফ্ল্যাট হয়ে গেলে কিন্তু কোনো রকম হাওয়া আমরা পাবো না, ফ্যানটা ঘুরবেই কিন্তু হাওয়া আসবে না। সুতরাং এই ব্লেড যেন কোনোভাবে ফ্ল্যাট না হয়। ব্লেডের যত শক্ত হবে তত কিন্তু ভালো হবে, এবং ব্লেড যেন ফ্ল্যাট না হয় সেটা খেয়াল রাখবেন। খুব যত্ন সহকারে কিন্তু ব্লেডটিকে পরিষ্কার করবেন। অবশ্যই কলিন দিয়ে পরিষ্কার করবেন, কারণ এর সাথে ইলেকট্রিক্যাল কোনো সম্পর্ক নেই। মেন যে জায়গা সেটা ছিল মোটর এবং সুইচ, সেই জায়গাটা আমরা শুকনোভাবে পরিষ্কার করে নিয়েছি। তো এটা আপনারা কলিন অথবা মাইল্ড শ্যাম্পু দিয়ে পরিষ্কার করতে পারেন এবং সেটা কিন্তু আস্তে আস্তে কিন্তু লাগিয়ে নেবেন। এবং লাগানোর প্রসিডিওরটা আপনারা একবার দেখে নিন। ভালো করে ব্লেডটিকে পরিষ্কার করে নেওয়ার পর আপনারা খুব সোজাভাবে পজিশন বুঝে এটাকে এভাবে লাগিয়ে দেবেন, এবং এটা লাগিয়ে দেওয়ার পর ব্লেডটিকে আটকে রাখার জন্য যে এই ককটিকে আপনারা লাগিয়ে দেবেন। এই থ্রেডটিকে আপনারা ভালো করে লাগিয়ে দেবেন। এতে কি হয়, ব্লেডটি খুলে সামনের দিকে বেরিয়ে আসতে পারে না। এটাকে ব্লেড লক বলা যেতে পারে, যাতে ব্লেডটা লক হয়ে থেকে গেল আর কখনো কিন্তু ব্লেডটা খুলে সামনে আসবে না। কারণ ব্লেডটি কোনো স্ক্রু দিয়ে কিন্তু আটা থাকে না, ব্লেডটির সামনে এই লকটি কিন্তু ব্লেডটিকে বাইরে বেরিয়ে আসতে দেয় না। এরপর আমরা ফ্রন্ট যে নেট, সেই নেটটিকে আমরা এভাবে পরিষ্কার করে নেব যত্ন সহকারে। পরিষ্কার করে নেওয়ার পর আমরা তার সাথে সেট করব, এবং কিভাবে সেট করব, এই যে রিংটির সাথে আমরা অ্যাড করে দেবো। ঠিক আছে, রিংটি টাইট করে দুটি নেটকে একত্রে শক্ত করে আটকে রাখবে, এবং এই রিংটি একটি স্ক্রু দ্বারা টাইট হয়ে থাকে। ঠিক আছে, শক্ত করে টাইট হয়ে থাকে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি পুরো রিংটিকে খুলে ফেলেছিলাম এবং সেটাকে এখন আবার সেট করছি স্ক্রু দিয়ে, এবং এটাকে পরিষ্কার করে নেওয়ার পর আমরা কিন্তু লাগাচ্ছি। এটার প্রচণ্ড পরিমাণে টেনজাইল স্ট্রেস সহ্য করার ক্ষমতা রাখে, কিন্তু দেখবেন একটা সার্টেন লিমিট পর্যন্তই এটা স্ট্রেসটাকে সহ্য করবে। এর থেকে বেশি হলে কিন্তু এটা ভেঙে যেতে পারে, কেটে যেতে পারে। ঠিক আছে, তো এমন জোরে এটাকে স্ক্রু দিয়ে টাইট করবে না যাতে করে আপনার রিংটি কেটে যায়। এবার আমরা দেখে নেব ওয়্যারটিকে ভালো করে পরিষ্কার করে নেব। এটা আমরা অবশ্যই কলিন দিয়ে পরিষ্কার করবো। ওয়্যার বাইরে থেকে কলিন দিয়ে পরিষ্কার করা যায়, কোনো অসুবিধা নেই। আপনারা চেষ্টা করবেন সমস্ত জায়গাগুলো যেন ভালো করে পরিষ্কার হয় এবং ইন্টারনাল কোনো ওয়্যারিংয়ে যেন কোনোভাবে কোনো ময়েশ্চার অ্যাবজর্ব না হয়। তো এগুলো করা চলাকালীন আমাদের ভুলবশত অনেক সময় হয়ে যায়, তো সেই জন্য আমরা সঙ্গে সঙ্গে টেবিল ফ্যানটিকে চাললো না, করবো না। আমরা সঙ্গে সঙ্গে এতে ইলেকট্রিক সাপ্লাই দেবো না, কিছুক্ষণ পর দেবো, ততক্ষণে ময়েশ্চার অ্যাবজর্ব হয়ে যাবে। ব্যাস, আমার টেবিল ফ্যান কিন্তু অ্যাসেম্বলিং এবং ডিসঅ্যাসেম্বলিং বোথ কমপ্লিট হয়ে গেল। প্রথমে আমরা ডিসঅ্যাসেম্বলিং করলাম, পরিষ্কার করলাম, এবং আমরা পুনরায় সেটাকে অ্যাসেম্বলিং করে আমরা আবার আমাদের পুরনো অবস্থায় ফিরে নিয়ে আসলাম। দেখুন কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে, এবং আমাদের এই টেবিল ফ্যানের ভেতরে প্রত্যেকটি পার্টস সুন্দর রয়েছে, আমরা একবার দেখে নিলাম।
আমাদের একটা আলাদা কনফিডেন্স থাকবে যে সমস্ত পার্টস ঠিক আছে, আমরা চালিয়েও শান্তি পাবো, ব্যবহার করেও শান্তি পাবো। তো এইভাবে আপনারা আপনাদের বাড়ির টেবিল ফ্যানকে এইভাবে সার্ভিসিং করবেন, ভয় পাবেন না। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই একবার দেখে নেবেন। আজকে এই পর্যন্তই থাক। আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, কারণ এরপর আমরা আরও নতুন নতুন বিভিন্ন ধরনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এবং অবশ্যই চ্যানেলটিকে আপনারা রীতিমতো ভিজিট করবেন এবং ভিডিওগুলি দেখবেন, শেয়ার করবেন, লাইক কমেন্ট তো অবশ্যই করবেন। এতে আমরা আমাদের নিজেদের ভুলগুলোকে শুধরে নেব এবং আমরা আরও ইমপ্রুভ করার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই থাক। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। থ্যাংক ইউ ভেরি মাচ।